আসসালামু আলাইকুম বন্ধুরা, এরকম দৃশ্য যদি তোমরা অঙ্কন করতে চাও ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো, তাহলে নিশ্চয় এ ধরনের সিনারি তোমরাও ড্রয়িং করতে পারবে। চলো তাহলে শুরু করি। বন্ধুরা, ভিডিওটি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে, এরকম ভিডিও যদি আরও দেখতে চাও, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং লাইক, কমেন্ট, শেয়ার করো। ধন্যবাদ সবাইকে।